হ্যালো বন্ধুরা, এটা দেখো খারকোল থেকে আরেকটা রেসিপি। আমার না শুরু থেকে একদম মনে নেই যে আমি একটা ভিডিও করতে পারতাম একটা রেসিপি করে। এটা হলো খারকোলের ডেগো। ডান্ডি থাকে লম্বা লম্বা, সেটা ছাল ফেলে দিয়ে তারপরে জলে একটু সেদ্ধ করে নুন দিয়ে সেদ্ধ করে তারপরে এই যে ভাজা দিলাম। তেলে একটু পাঁচফোড়ন সম্বর দিতে হবে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চুড়ে এই চিংড়ি মাছের ভিতরে ফ্লেভারটা খুবই ভালো আছে। আমার না শুরু থেকে খেয়াল ছিল না যে আমি ভিডিওটা তৈরি করবো করে, তাই একটু দেরি হয়ে গেল। এই দেখো তোমাদেরকে বলেছি তেজপাতা দিতে হবে, কিন্তু আমি তেজপাতাও দিই, শুকনো লঙ্কাও দিই, একেবারে ভুলে গেছি, একেবারে ভুলে গেছি। আর তাই আমি এখন এই তেজপাতাটা এখন দিয়ে দিলাম। কথা বলতে বলতে আমি ডালটা বানানো আছে সেটা বলে দিচ্ছি। বেশ এরকম সুন্দর করে ভাজা করে নিতে হবে, বেশ খানিকক্ষণ বেশি বেশি ভাজা করতে হবে, জলটা একদম শুকিয়ে যেতে হবে। তারপরে জলটা শুকিয়ে গেছে, এত সময় নাড়াচাড়া করলাম, বেশ সুন্দর করে এটা রেডি। আমার খাবারটা রেডি হয়ে গেছে। এবার চিংড়ি মাছ দিয়ে ঘাট করে দেবো ভাজা। দেখুন কত সুন্দর, খেতেও খুব দারুণ হবে না।